gentlemen, may I have your attention, please? হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের বাণিজ্য মেলা। এখন আমরা কাঁচপুর ব্রিজ পার হব, তারপরে ওখান থেকে বাণিজ্য মেলার রাস্তায় ঢুকবো। আর আমরা এখন দুইটা বাইক যাচ্ছি। তো রাস্তার মধ্যে আজকে অনেকটা ঠান্ডা বাতাস প্রবাহ ফেস করলাম। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, আজকে অনেক দিন পরে এই ভিডিওটার জন্য বাণিজ্য মেলায় যাচ্ছি। কারণ অনেক দিন যাবতই আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না, ব্যস্ততার কারণে এবং কিছু অসুবিধার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। এখন আমরা কাঁচপুর ব্রিজের উপরে আছি। বাণিজ্য মেলা শেষ হবে আর অল্প কিছুদিন বাকি আছে। তার আগে ভাবলাম একটু ঘুরে আসা যাক। আর এবারে বাণিজ্য মেলা হয়েছে 300 ফিট ওখানে নতুন পূর্বাঞ্চল সিটি সামনে। এবার ঢাকার থেকে মোটামুটি দূরত্বটা ভালোই বাণিজ্য মেলা। আজকে বাণিজ্য মেলায় যাব, সেখানে স্টলগুলো কেমন হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং কিছু কেনাকাটাও করব, সেগুলোও দেখবেন কি কি কেনা যায়। ভুল আপনাকে আবার ইয়া করতেছেন মানে আজব একটা রোডের মধ্যে যদি ভাবে সিগন্যাল দিয়ে যদি রাস্তাঘাট পার হওয়া যায়। অল্পর জন্য একটা দুর্ঘটনা হতে বেঁচে গেলাম। মানে গাড়িটা দাঁড়া করা, সে পার হচ্ছে এখান দিয়ে। রাস্তাঘাট ব্লক করে যারা এইসব কাজগুলো করে, কি যে করতে মন চায়। সারা বাংলাদেশে এখন শৈত্য প্রবাহ চলছে, ঢাকার মধ্যেও ভালোই বাতাস। প্রচণ্ড শীতের যে একটা আভাস 2-3 দিন থাকবে, যেটা আবহাওয়া খবরে জানানো গেছে। জ্যাকেট পরার পরও প্রায় অনেকটাই ঠান্ডা লাগতেছে এখানে। আমরা এখন রূপসী মোড়ে চলে আসছি। আমরা উত্তরা হয়ে 300 ফিট হয়ে যেতে পারতাম, উত্তরা না মানে এয়ারপোর্ট রোড হয়ে, কিন্তু ওই রোডটা অনেক ভাঙ্গাচুরা এবং ধুলাবালির কারণ আমরা ওখান দিয়ে যাইনি। এখান দিয়ে আমি একটু ঘুরে যাচ্ছি কাঁচপুর ব্রিজ হয়ে রূপসী মোড় দিয়ে। কি পাওয়ার, হাত দেখায় গাড়ি থামাইবো বাবা। ওই যে রোডের মাঝখানে যায় দাঁড়া আছে, কি অবস্থা, মানে এদের কোনো কাজ কাম নাই। একটু রাস্তাটা ফ্রি হইলে তারপর পার হোক, না রোডের মাঝখানে এসে দাঁড়া থাকবো। তারপর চেরারে মন চাইবো, সামনে একটু হাতটা বাড়া দিব, থামলে থামবো, নাহলে মাইরা দিব। তারপর দোষে বোকার গাড়ির, বাসের, ট্রাকের, হোন্ডার। দেখেন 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 কি বলুম চাচা, পুরা রক। হাত দেখ, একবার সামনে যায় একবার পিছনে যায়। এটা মানে মরমু কি মরুম না ভাই, মরতে চাইলে একদম সামনে পড়েন। তো আরেকজনে কনফিউশন করেন না যে যাবেন কি যাবেন না।
আসে না তো, তারা কি আবার ওইখানে দাঁড়াইলো নাকি? কখন বেরোইলো তারা আমার ওভারটেক কইরা? আপনারা ওভারটেক করলেন কবে আমারে? Oh my god. 1 2 3 4 5. হ্যাঁ, সামনে এই ব্রিজটা হয়তো পার হতে হবে। হ্যাঁ, আরেকটা ব্রিজ পার হইতে হইব। আমগো লোকেশন কোটা দেখো। আমগো লোকেশন অন্য জায়গায় আছি। এই যে এই ব্রিজ পার হইতে হইব। হ্যাঁ, আমরা আছি বর্তমানে এখানে। এখান থেকে আমু কেমনে? রাস্তাটা বুঝতাছি। ব্রিজে উঠো। এটা কি ব্রিজ না? কি নিচে যাবো? আচ্ছা ধরো, লোক চিগায়া ওই ব্রিজের নামটা কি জানি, কি মাওলা ব্রিজ? কাঞ্চন ব্রিজ। হ্যাঁ, কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ তো এটা মিয়া। আচ্ছা জিগাই সামনে আয়। क्या बोला तूने? पूरा चलो ना। राइट की बात देखो सामने कांचन। না, আজব আজব একটা ঘটনা ঘটলো। এ লোকে বলে বাণিজ্য মেলা নাকি বন্ধ করে দিছে, পূর্বাঞ্চলের বাণিজ্য মেলা নাকি বন্ধ করে দিছে, কিন্তু কি কারণে? আমরা তো জানি স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে, বাণিজ্য মেলা বন্ধ করছে এটা তো এখন পর্যন্ত খবরে দেখলাম না। তো এতগুলো পথ যে আসলাম কি কারণে? আচ্ছা যাক, এই লোক হয়তো ভুলো ইনফরমেশন জানে, গেলে বোঝা যাবে যে আসলে কি বন্ধ করে দিছে কি না। ওরে বাবারে, এত মানুষ, গুলিস্তান, পুরা গুলিস্তান। ওরে বাবারে, বিআরটিসি বাসের সিরিয়াল, এত পরিমাণ সিরিয়াল। আরে জীবনে আর আছে কি এরকম যদি রাস্তা আগে না করি? ওরে বাবারে, এখন হবে আসল খেলা। কাঞ্চন ব্রিজের পাশে এবং পূর্বাচলের এই রোডে ঢুকে পড়ছি আমরা, আর অল্প কিছু রাস্তা। দিনের বেলায় এত ঠান্ডা লাগতেছে, রাত্রে যাওয়ার সময় কেমনটা লাগবে? ওরে বাবা, আসলে এই ট্রাক্টরে ওভারটেক করতে হবে যেভাবে সেভাবে। মানে ট্রাকগুলোর পিছে থাকলে সারা জনমও যাওয়া হইব না। তারা আস্তে রাইড করার পিছনে অনেক কারণ আছে। তারা আস্তে রাইড করে দেখে অনেকেরই প্রাণ বাঁচে, মানে কারণ তাদের যানবাহনগুলো খুবই ভারী এবং অল্প একটু মিসব্যালেন্স হলেই দুর্ঘটনা হয়ে যায়।
এটা কি হইল মানে এত পরিমাণে শীত লাগে। এখানে চারপাশে খোলা এবং বাতাসের তীব্রতা প্রচুর। রাইড করেও মজা লাগতেছে, যেটা বলবো সেটা সত্যি কথা যে রাইড করেও খুব মজা পাচ্ছি। আঁকা বাঁকা রাস্তা খুবই সুন্দর। আমার হাতগুলো জমে গেছে। সামনে দেখি বিশাল জাম, কি অবস্থা। এটা হলো সিএনজির জন্য আলাদাভাবে করা হয়েছে। এই লেনটা একমাত্র সিএনজি চলাচল করবে। হ্যাঁ হ্যাঁ, এই কি বাইক নিয়ে দিয়ে চলে যাচ্ছে এই সব পাবলিক। এই পাবলিক দাঁড়াও, আমিও চলে যাই। এখন শুধু এটা বাইকের জন্য, ঠিক আছে? এখন এই লাইনটা বাইকারদের জন্য, এখান থেকে কোনো সিএনজি যাবে না। আমরা বাইক চালাবো এই রোডে। ভাই এই রোডে হেলমেট ছাড়া কেমনে চালায়? এরা কেমনে চালায়? কেমনে এটা সম্ভব? কেমনে ভাই, কেমনে ভাই হেলমেট ছাড়া? একে তো ধুলাবালি ভাই, সামনে তো বিশাল জাম, বিশাল একের পর এক লাইন লেগে রয়েছে। কতক্ষণে ঢুকুম বাণিজ্য মেলায়? আমার তো আর ভালো লাগতেছে না, ক্যামেরাটা বন্ধ করে দিতে মন চাইতেছে। আর একটু পর ক্যামেরাটা বন্ধই করে দেবো, তারপর গাড়ি রেখে তারপর শুরু করুন। কি ছেড়ে কি করুন বুঝতেছি না। বিশাল বিরক্ত লাগতেছে এই রোডে চালাইতে। ও মা গো, এই ল চাক্কা দিয়ে স্লিপ করে। সারা জীবন ওভারটেক করলাম ডান দিক দিয়ে, আজকে চালায় বাম দিক দিয়ে গেতাছি, তারপর বালুর উপর দিয়া কি করুক। এই দাও হন্ডালিয়া পরে কেমনে, মানে আমি তো পড়তে লইছিলাম, অন্য জন্য কি কমু। বালুর উপরে গাড়ি চালাইতেছি। কয়জনে চালাইছে? ওই একই তো, পূর্বাচল সিটিতে আইছেন, যদি একটু বালু দিয়ে না চালাইবেন ওই এটা। পূর্বাচল সিটিতে তো বালু আর বালু, ওই যে দেখেন না বালুর ফ্যাক্টরি এটা। ওই দেন যাই একদিকে লয়া যায় আরেকদিকে। সিএনজি আলা মোড়ে যেমনি চাপ দিয়েছিল আরেকটু গেছিলাম। জামুগা ইন্ডিয়া কন জামুগা, চলেন জায়গা না, এই সামনে আরে কালা আইতাছে।
বয়স বেশি হয় নাই, বিয়া শাদিও করি নাই, অনেক যদি মরা যায় আমার বাইকের কি হইব? এটা বুঝেন না? এই ধরে শালায় আমার লগেরটা গেল বুঝলাম না তো। বাইক না কই, আমি তো বাইনকা চিপে পড়ে গেছি, না পারি ওভারটেক করতে, না পারি কিছু করতে, আমার ডরও লাগে আবার। ও মা, আমার বাইক না তো বহুত আগে চলে গেছে, ওই যে ওরা দেখা যাও চিপ্পা দিয়া। এই যে আমি অনেকটা ওভারটেক করব, দেখেন আপনারা সবাই 1 2 3 দেখছেন? ও দেখছেন কত সুন্দর ওভারটেক করছি, সুযোগ বুঝা কোপ মারছি একদম চাপ। ওরে ভাই, আমি তো পর ক্যামেরাটা খুইলালাম, আর বিনোদন দিতে পারুম না, আমারই বিরক্ত লাগতেছে এখন। মোর বাইক না মোরে ফালাই গেছে গা, এটার বিচার তো আদালত হইব না। ও না, বাইক না খারাইছে। অবশ্য আমরা কেউ কারো হাল্লা সহজে যাই না, সামনে যে আবার টিকি খারাই, ওই যে ওই খারাইছে দেখছেন। আমিও যদি আগে যেতাম গা খারাইতাম, ওই যে তখন খারা আছিলাম, ওই যে ফোন দিতে আছে, চলো। আমি যেমন খারা আছিলাম ওর লাগে ওইও খারা আছে এখন। আবার কিছু পাবলিক দেখলাম হেলমেট পিন দেয় না, আবার ঘুরে আমার দিকে তাকা দেয়, আমি কি করি? ওই যে যেমন ওই যে সুন্দর রমণীটা দেখছেন, সুন্দর করে সাইজ আইসে পূর্বাচলে, ধুলা আলু তো সব মাখালো যে আজকা। ভাই আমার পক্ষে আর সম্ভব না, একটু পর আমি ক্যামেরা বন্ধ করে দেবো। তো গাইস, এখন আমরা কাঞ্চন ব্রিজের উপরে আছি। ওখানে একটু ঠেলা ঢিলি করতেছিলাম গাড়িগুলোর লাগে, এই কারণে বন্ধ করে দিয়েছি, ভালো লাগতেছিল না। এখন কাঞ্চন ব্রিজ পার হয়ে গেলাম, সামনে আমাদের মেলা, বেশি একটা পথ বাকি নাই। ও মা গো ভাই রে ভাই, সামনে দেখছেন অবস্থা, ধুলা বালি দিয়ে মেখে যাব। ওকে স্যার, ধন্যবাদ। স্যারে বললো যে ওখান দিয়ে চলে যান, ভালো হইব, একটু ঘুরে গেলে ভালো হয়। তো আমরা একটু ঘুরেই যাচ্ছি। কোন দিক দিয়ে কইলো? ইন্ডিয়া কইছে। ও মা গো মা, আমি কাঞ্চন ব্রিজ আবার ক্যামেরাটা চালু করছি, কারণ হইলো ক্যামেরা অফ করলে আজব আজব জিনিস হয় কিছু, এই কারণে চিন্তা করলাম তোর ক্যামেরাটা চালুই করালি, যা হইব সব দেখাবো। ওই জেলা ওই কদুই তো ওই যে বাণিজ্য মেলা, ওই যে আয়া পড়ছি মানচান বাজা না, আয়া পড়ছি বাণিজ্য মেলায়। আর অল্প কিছু রাস্তা, ওই যে ওদের দেখতেছি বেলুনগুলো উঠতেছে। এ রে, ধুলা আর ধুলা। ও মা গো, আজকে ফ্রাইডে না, ভিড় হইব স্বাভাবিক। প্রান্ত ভিড় হইব স্বাভাবিক, আজকে শুক্রবার, এন্ডা কি ভুল।
আইতাম না আমি মেলা বন্ধ কি আমার আতঙ্কে ভাড়া দিছে কি এতগুলা আইলাম কি হুদা কামে আমরা মেলা বন্ধ মেলা বন্ধ এক্সিট লাইভ বক্স পর ভিতরে ঢুকা পড়লাম। এই হচ্ছে এবারের বাণিজ্য মেলা। এটা হচ্ছে বাণিজ্য মেলার টাউন হল। এটা ভিতরে সব বড় বড় স্টলগুলো এবং বিদেশি যে স্টলগুলো থাকে এটা সব এই টাউন হলের ভিতরে। খুব চমৎকার একটা জায়গা এখানে। তো গাইস এখানে কিছু বিনোদনের ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আমাদের স্পাইডারম্যান। আরেকটা কার্টুন। এই হচ্ছে সম্পূর্ণ মেলা অবস্থা। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আর এই প্যাকেজটা কিনছি 300 টাকা দিয়ে। প্রায় 7টা আইটেমে কুকিজ আছে এটার ভিতরে।